আসসালামু আলাইকুম ফ্রেন্ড। আজ আমরা একটি এলজি ওয়াশিং মেশিনের কাজ করব। এই মেশিনটির মডেল নাম্বার হচ্ছে ইনভার্টার ডাইরেক্ট রাইট 6 কেজি। মডেল নাম্বারটা খেয়াল করেন, মডেল নাম্বারটা হচ্ছে এটা। বন্ধুরা, এই ওয়াশিং মেশিনটার সমস্যা হচ্ছে যখন মেশিনটা আমরা অন করি পানি আসে, ওয়াটার ইন হয় এবং ওয়াশ হয় আপনার 30 সেকেন্ডের মতো, তখন তারপর পানিটা নিজে নিজে ড্রেনেজ হয়ে যায় এবং এরর চলে আসে। তো আমরা দেখি এই কাজটা আমরা কিভাবে সমাধান করতে পারি। আমরা সহজভাবে কাজটা করার চেষ্টা করব আজ। তো আমরা বন্ধুরা পাওয়ারটা অন করলাম, কুইক ওয়াশটা আমরা সেটিং করি। বন্ধুরা দেখেন ডায়ালটা ঠিকভাবে কাজ করতেছে না, এটারও কাজ করতে হবে। বন্ধুরা আমরা কুইক ওয়াশটা সেট করেছি, দেখতে পাচ্ছেন, এবং আমরা এটা স্টার্ট দিচ্ছি। ডিসপ্লেতে 30 মিনিট আছে, স্টার্ট দিলাম এবং দেখি পানিটা ইন হচ্ছে কিনা। আমাদের পানির লাইনটা আছে, ওয়াটার ইন হচ্ছে। বন্ধুরা ডিটারজেন্ট ওয়াটার বাল্বটা অন হয়েছে এবং পানি ইন হচ্ছে, ওয়াটার ইন হচ্ছে এবং ওয়াশটাবের ভেতরে ওয়াটার জমা হচ্ছে। বন্ধুরা পানিটা নিজে নিজে ড্রেনেজ হয়ে যাচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিসপ্লেতে এররটা শো হয়েছে। আমরা এখন এটা চেক করব যে এই এররটা কেন আসলো। আর এরর হচ্ছে এলজি কোম্পানির এরর লিস্ট অনুযায়ী ওয়াটার ইন প্রবলেম। কোনো কারণে ওয়াশিং মেশিনের ভিতরে ওয়াটারটা ইন হচ্ছে না, এই ধরনের একটা সমস্যা দেখাচ্ছে। কিন্তু আমরা যেটা দেখলাম যে আমাদের ওয়াটারটা ইন হচ্ছে, কিন্তু সেটা কিছুক্ষণ পর নিজে নিজেই ড্রেনেজ হয়ে যাচ্ছে এবং এররটা চলে আসছে। বন্ধুরা আমরা এই এররটাকে খুব সহজভাবেই সমাধান করার চেষ্টা করতেছি। আমরা ওয়াশিং মেশিনটাকে দ্বিতীয়বার সেট আপ করেছি লাইন দেওয়ার জন্য এবং চেক করব যে সমস্যাটা কিসের থেকে হয়। তার জন্য আমরা এখন পাওয়ারটা অন করতেছি। আমরা আমাদের অসিলেশন কোডটা আমরা এখানে সেটিং করেছি। এখন আমরা পাওয়ারটা দিচ্ছি, দেখে পাওয়ারটা অন করো। বন্ধুরা আমরা পাওয়ারটা অন করেছি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেতে 26.37 কিলোহার্টজ আছে। এখন আমরা যেটা চেক করব যে আমরা ওয়াশটা সেটিং করার পরে, বন্ধুরা আমরা কুইক ওয়াশটা সেটিং করলাম এবং আপনারা আমাদের ফ্রিকোয়েন্সিটা দেখতে পাচ্ছেন এবং আমরা স্টার্ট দিচ্ছি। তা যখন ওয়াটারটা ইন হবে, যদি আমাদের প্রেশার সেন্সরটা করে কাজ করে, তাহলে এই ফ্রিকোয়েন্সিটা কমতে থাকবে। দেখি আমরা ওয়াশ স্টার্ট করে দিয়েছি, দেখি কি হয়। আমরা খেয়াল রাখি আমাদের মিটারের দিকে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়াটারটা ইন হচ্ছে, কিন্তু আমাদের ডিসপ্লের যে ফ্রিকোয়েন্সিটা, এই ফ্রিকোয়েন্সিটার কোনো পরিবর্তন হয়নি এবং আমাদের পানিটা ইন হচ্ছে। এখন যে পরিমাণ পানি আসছে বন্ধুরা, এটা হওয়ার কথা ছিল কিন্তু যেহেতু হয়নি, তার জন্য আমরা মেশিনটাকে স্টপ করে নিচ্ছি। বন্ধুরা আমরা মেশিনটাকে স্টপ করে নিয়েছি এবং আমরা এখানে কিছু কাজ করব এবং কাজ করার পরে আমরা দেখব আমাদের যে ফ্রিকোয়েন্সিটা আছে এটার পরিবর্তন আসে কি না। তো আমরা এর জন্য যেটা করব, আগে মেশিনটাকে সরাসরি আমরা অফই করে দিই। বন্ধুরা আমরা এটা খুললাম এবং চেক করে যেটা পেলাম, আমাদের যেই প্রেশার সেন্সরের যে পাইপটা, এই পাইপটা
সম্ভবত ইঁদুরে কেটে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এই যে পাইপটা, এই যে ইঁদুরে কেটে ফেলছে এখান থেকে, এই যে পাইপটা কাটা, যার কারণে আমাদের ফ্রিকোয়েন্সিটা এখান থেকে চেঞ্জ হয় নাই এবং আমাদের ওয়াশিং মেশিনটা চালু হয় নাই, নিজে নিজে ড্রেনেজ হয়ে গেছে। এখন আমরা এই পাইপটা নতুন চেঞ্জ করব, তাহলে আশা করি আমাদের কাজটা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটা নতুন পাইপ ইনস্টলেশন করেছি এবং আমরা আমাদের অসিলোস্কোপটাও এখানে অন করেছি এবং আমরা আমাদের পাওয়ার লাইনটা অন করতেছি। ধরো আমরা পাওয়ার লাইনটা অন করেছি এবং আমাদের ডিসপ্লেতে দেখেন যে ফ্রিকোয়েন্সিটা আসছিল 26.4 কিলোহার্টজ, সেটা এখনও ঠিক আছে। এখন আমরা মেশিনটাকে পাওয়ার অন করতেছি এবং আমরা কুইক ওয়াশ সেটিং করব। কুইক ওয়াশ বন্ধুরা, আমরা কুইক ওয়াশ সেটিং করলাম এবং স্টার্ট দিলাম। ঠিক যেটা বলছিলাম বন্ধুরা, যে যদি এখানে ওয়াটারটা ইন হয়, এই ফ্রিকোয়েন্সিটা বন্ধুরা কমতে থাকবে, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের সেন্সরটা অ্যাকুরেটভাবে কাজ করতেছে। যখন এখানে ভিতরে ড্রামের ভিতরে পানিটা ওয়াটার ইন হবে, তখন এই ফ্রিকোয়েন্সিটা আস্তে আস্তে কমবে এবং 23-তে আসলে এটা ওয়াশ রান হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ওয়াটারটা ইন হচ্ছে এবং ডিসপ্লেতে দেখেন আপনারা ফ্রিকোয়েন্সি অলরেডি আপনার 25 চলে আসছে। এখন দেখেন এই ফ্রিকোয়েন্সিটা আস্তে আস্তে কমবে, 26 ছিল, দেখেন ফ্রিকোয়েন্সিটা কমতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্রিকোয়েন্সিটা কমতেছে, তার মানে আমাদের কাজটা হয়ে গেছে। এই ফ্রিকোয়েন্সিটা প্রায় 23 কিলোহার্টজের কাছাকাছি আসলে ওয়াটার নেওয়া অফ হয়ে যাবে বন্ধুরা। এবং আমাদের ডিসপ্লেতে ফ্রিকোয়েন্সি আছে 23, হ্যাঁ দেখছেন 23 আসলো, ওয়াটারটা নেওয়া বন্ধ হয়ে গিয়েছে এবং আমাদের ড্রাম এখন ঠিক আছে। এখন আমাদের দেখতে হবে এখন কি আর আগের মতো আই এররটা আসে কি না। আশা করতেছি আই এররটা আসবে না, যেহেতু আমাদের ফ্রিকোয়েন্সিটা এখানে ডাউন হয়ে গিয়েছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন 23.3 এই ধরনের একটা কিলোহার্টজ আসলেই মেশিনটা রান হয়ে যায় এবং আমাদের মেশিনটা রান হয়ে গেছে। আগে এটা 30 সেকেন্ড চলার পরেই পানিটা নিজে নিজে ড্রেনেজ হয়ে যেত। ফ্রিকোয়েন্সিটা 23 কিলোহার্টজ, এটা ছিল 26.4। বন্ধুরা আমাদের কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আই এরর আসলে কি কি চেক করতে হয় এবং কিভাবে চেক করতে হয়। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।